আচ্ছা দাদা, এই যে আপনার পানির যে হিটারটা আছে এটা আসলে কত মিনিটের ভিতরে গরম হবে? 3 মিনিট। আর কমের মধ্যে হইলে 2 মিনিটের মধ্যে আর কি কাজ করবে না? আই এম তো অবাক। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। ওয়েলকাম টু মাই চ্যানেল সার্ভিসিং ওয়ার্ল্ড। হ্যাঁ ভিউয়ার্স, সবাইকে জানাই সার্ভিসিং ওয়ার্ল্ড চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে ওয়াটার হিটার সম্পর্কে জানাবো, তাহলে চলুন যাওয়া যাক। হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে এলাম টর্কি বন্দরের মা ইলেকট্রনিক্স দোকানে। তো প্রথমেই আপনাদেরকে মা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। তো এসেই দেখলাম আসলে দাদার হাতে একটা হিটার। এই রনিদা, এই মা ইলেকট্রনিক্সের প্রোপাইটর, তিনি আসলে আজকে আমাদেরকে একটা অসাধারণ হিটার দেখাবে। অনেকে হয়তো এটা ইউজ করেন, আবার অনেকে ইউজ করেননি। যারা ইউজ করেননি তারা হয়তো এটা সম্পর্কে জানেন না। আসলে অনেক ভালো মানের একটা হিটার, আর এই হিটারটা কমপক্ষে অনেক দিন লাস্টিং করবে, আর তেমন কিন্তু নষ্টও হয় না। নষ্ট হলে ওগুলো সব কিছুই সারা যায়। তো এটা আসলে ওইরকম নষ্টের ভয় আগেই দিয়ে লাভ নেই, অনেক দিন লাস্টিং করবে, সমস্যা নেই। আর দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, অনেক কম। তো অবশ্যই ভিডিও লাস্ট পজিশনে এটার দাম সম্পর্কে আপনাদেরকে আমরা বলে দিব। তো যারা অনেক ডাবল দামে এটা কিনেন, অবশ্যই আপনারা এই দোকানে চলে আসলে আসলে অনেক কমে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, দাদা আসলে পানি ভর্তি করতেছে ওয়াটার হিটারে। এখন তিনি আমাদেরকে দেখাবে আসলে কত মিনিটের ভিতরে গরম হবে। 3 মিনিট। আর কমের মধ্যে হইলে 2 মিনিটের মধ্যে আর কি কাজ করবে না? আচ্ছা, আমাকে 3 মিনিটের উপরে যদি হয়, হ্যাঁ, তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বেশি হিট পাওয়ার পর লক বন্ধ হয়ে যাবে। বুঝছি, মানে অটোমেটিক। তো টোটাল এটার ভিতরে তো পানি দেওয়া হয়েছে নাকি? হ্যাঁ, পানি দেওয়া হয়েছে। 3 মিনিটের ভিতরে পানি গরম হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা আমরা অনেক স্কিপ করেছিলাম। আমি একদম ঘড়ি ধরে দেখেছি, মাত্র 1 মিনিট 30 সেকেন্ড সময়ের মধ্যে এই হিটারটা আসলে পানি গরম করে একা একাই বন্ধ হয়ে গেছে, অটো সার্কিট ব্রেকারের মতো। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। এখনই আসলে আমরা দেখিয়ে দিচ্ছি। আমি নিজেও কিন্তু অনেক অবাক হয়ে গেছি। তো এই মানে নোভা কোম্পানি নাকি? তো এটা নিতে আমাদের কত টাকা লাগবে? পাইকারি রেটে রাখা যাবে যে 620 টাকা থেকে 600 টাকার ভিতরে রাখা যাবে, বেশি নিলে। বুঝতে পারছি। আর এইটা আসলে মোটামুটি ভালো মানের তো হবে নাকি? হ্যাঁ ভিউয়ার্স, এইরকম নতুন নতুন কম দামের ভিতরে মালামাল নিতে হলে চলে আসুন টর্কি বন্দরের মা ইলেকট্রনিক্স দোকানে। তো অবশ্যই আপনারা অনেক সস্তায় ও অল্প দামে অনেক মালামাল পেয়ে যাবেন। যদি আপনারা আসলে নিতে আগ্রহী হন, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো দাদার আপনারা অবশ্যই ব্যবহার তো দেখলেন, আর গত ভিডিওতে আপনারা আরও দেখেছেন। তো যারা গত ভিডিওটি দেখেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে আমাদের গত দিনের ভিডিওটা দেখিয়ে আসবেন। আর এখন দাদার কার্ডটা দাদা দিচ্ছে, যদি কারো যোগাযোগ করা আসলে প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। আসলে এখানে দেখুন, প্রোপাইটর রনি সোম, মা ইলেকট্রনিক্স। এখানে টিভি, ঘড়ি, মাইক সেট, সাউন্ড সিস্টেম, সোলার সামগ্রী সহ সকল প্রকার দেশি ও বিদেশি ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।